মূর্তি মূলমতি। সর্বদেব দেবী অগ্রে তব পূজা হয়, কোনো পূজা তোমা বিনা কবু সিদ্ধ নয়। একদিন সাধুসুতা বেড়াইতে গিয়া, আনন্দিত বিপ্রঘরে সিন্নি দেখিয়া, বিশেষ জানিয়া তত্ত্ব করিল মাননা। পিতাপতি উভে গৃহে আসে কামনা, তারপর গেল ঘরে সাধুর তনয়া। সত্য নানে তাহি জন্মিল দয়া, শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে। স্বপ্নে কর নারায়ণ সেই নরবরে, শুনো শুনো এ রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আত্মা স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে, 10 গুণ ধন লাভি নাই দিল ভরে। দেশেতে যাইতে সাধু করিলেন তরা, পুলকিত সর্বজন হর্ষ কোলাহল। নাই জানে সত্যদেব করিলা মঙ্গল, তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কন বচন মধুর। ঘাটে বসি ভিক্ষে তু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তবে আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু ভাই। সাধু কয় তোমা দিলে কি বা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। তুই সংজ্ঞার মাত্র আছে মন নাই, যাব যদি দিতে পারি জানিবে তোমায়। শুনে কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রইলা ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তুই সংজ্ঞার বিনা নাই কিছু নাই। সাত নাই যত বস্তু সকলই অমনি, শ্বশুর জামাই কান্দে শিরে করো হানি। জামাতা কইল চিন্তি তবে সদাগরে, এই ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেই জন্য সামান্য নহে বুঝি অনুমানে, চলো চলো ধরি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুণ্য সেই ঘাটে যায় অতি তরা করি। এরিল ফকির তথা আছেন বসিয়া, হেরিল ফকির তথা আছেন বসিয়া। আনন্দিত হইল তারে পূজিত গিয়া, ইয়া দেখি গ্রামবাসী তখনই উঠিয়া, মাটি হইতে সিন্নি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকার সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব